Our money, but since I think we amongst us, we have actually finance sector, but banking professionals, we have quite a few amongst us. We're very fortunate. So our money, we have Zubair Bhai, Api, you can come in at this point, our money directly, because consumers, they're Api, you're head of consumer banking in Prime Bank. And so you're actually promoting both. You are actually promoting both deposits as well as consumption. So, aapni ki bolen on the subject. Thank you. See, first I want to touch base on that point. That is, he said that the investment is not going up to that 30% level. Why? Because it's not only savings that will ensure the growth, economic growth. It's about the economics, I mean, political stability. The business environment here, so a lot of uncertainty going on in this country. I mean, what we can say is that amra jeno shesh koro shesh korte parchi na eta bapar je amra amra jani je eta 30% level e upor jete hobe, but oi business korar jonno je environment ta dorkar seta ekhono amra dite parini. Tarpore government একটা নিউ বিজনেস স্টার্ট করতে যে সময়টা লাগে এই সময়টা অনেক বেশি সাবকন্টিনেন্টে অন্যান্য তুলনায়, প্লাস করাপশন ইজ এ বিগ ফ্যাক্টর। তো যখন এফডিআই আসে, ইনফ্লো অফ এফডিআই হয়, তখন কিন্তু আমরা খুব খুশি হই যে ইকোনমিক গ্রোথে অনেক কাজে লাগবে। বাট প্রবলেম ইজ যে ইউ নিড টু ডিপেন্ড অন ইউর ওন ডোমেস্টিক সেভিংস, বিকজ ওয়েন ইউ ডিপেন্ড অন ইউর FDI inflow, that is quite risky, because these investors can anytime change their mind and pull up of their investment. So এই সেভিংসের ভূমিকাটা এই জায়গাটাতে যে কেন ডোমেস্টিক সেভিংসটা লাগবে, কিন্তু শুধু ডোমেস্টিক সেভিংস দিয়ে উনি যেটা বললেন যে ইনভেস্টমেন্ট 30% ক্রস করবে না, বিকজ ওইখানে এই কো ফ্যাক্টরিগুলো ভেরি ইম্পর্টেন্ট। আর সেভিংস যখন coming back to banking, of consumer banking, you're saying that why we're in one sense we're saying save more, at the same time we're allowing our consumers to spend more. See, everyone is not at the same time saving or spending. A group of people are saving because they have that disposable income to save money for future. Another group is, it depends on your income level, your age level as well. Because when you are from the age of 25 to 40, you have the tendency to enhance your lifestyle by taking loans or using credit card to buy household durables, flat, home, flat and a car. Why? Because you want to reach a point where you have a car, you have a home. These are dreams of people. So when you if you look at the savings tendency, after 40 people start saving money, because by that time they have the lifestyle, I mean the dream lifestyle, one car, one home, they have managed, and then they have basha ke sundor kore furnish kore sajano, then after that they have income level of totoni bere jay, ha totokkhone tar disposable income amar ekta porjay ashe, tokhon ekta save korte pare. So so savings is important, but spending as well. See, আমি একাডেমিক যারা আছেন তাদের সাথে বলি যে জন মেনার্ড কেইনস 1930-তে ডিপ্রেশনের সময় উনি থিওরি দিলেন যে সবাই যদি একসাথে সেভিংস করা শুরু করে তাহলে কিন্তু স্পেন্ডিং হবে না, স্পেন্ডিং যদি না হয় তাহলে এগ্রিগেট ডিমান্ড বাড়বে না, এগ্রিগেট ডিমান্ড যদি না বাড়ে তাহলে দেখা যাবে যে ইকোনমিতে রিসেশন শুরু হয়ে গেছে। এবং if you look at United States, how they reacted subprime mortgage issue, when it came, এবং সবাই কিন্তু খুব কশাসলি আগানো শুরু করল, এভরিবডি ওয়ান্টেড টু সেভ, কারো চাকরি চলে যাচ্ছে, এই সিচুয়েশনে কিন্তু রিসেশনকে আরও ত্বরান্বিত করা হলো, বিকজ পিপুল আর নট স্পেন্ডিং, দে আর সেভিং, বিকজ দে ডোন্ট নো হোয়াট আনসার্টেনটি ইজ কামিং আপ বিকজ অফ ইউনাইটেড স্টেটস, উইচ ইজ দ্য স্পেন্ডিং কান্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড। সে আমাদের আমাদের গার্মেন্টস যাচ্ছে, যত চায়না থেকে যা যাচ্ছে, এই এলইসি কান্ট্রিগুলোতে যে এক্সপোর্ট হচ্ছে ওরাই কিন্তু স্পেন্ড করছে, ওই স্পেন্ডিংটা ওরা কমিয়ে দিল বলে গ্লোবালি কিন্তু একটা ইম্প্যাক্ট করে গেল। সো দ্যাটস ওয়াই সেইং যে ইয়েস দেয়ার হ্যাজ টু বি আ ব্যালেন্স, বাট ইফ আই এম নট
incorrect, correct me if I'm wrong. In 1930s, apnar Bangladesh gross domestic savings chilo 7.6%. Sholote, it's 25%. In India, it was 1930, 13.6. And in 2016, it was 28.9%. What I'm trying to touch base is that we, the Bangladeshis, do not have the propensity to save. If you ask amongst ourselves, we don't actually foresee future as much they do in India. Since I started in India, I've seen people. That people, when somebody said that it's not only saving the money, saving the environment, saving everything. If you go to India in a red signal, everyone together will switch off their car. What they're saving? They're saving their fuel. Right. Saving their environment. True. So what I'm trying to say here, taking that point from saving everything, I think these are the nationalities. What is absent in this country is awareness. For example, in red, you cannot cross when it is red, the signal is red. Do we do that? Amra wrong rasta de gari chalai. Amra gari te kono chocolate ke khosa ta fele dei baire. Amader ichcho holo amra ki noshto korchi, amader nijer shohor ke noshto korchi. Ei je awareness er dearth, eita ke kintu amaderke touch base করা উচিত. আমাদের সেভিংস যে কথা আমরা বলছি, ইট ইজ অনেক পরের বিষয়। আমাদের বেসিক সিভিক সেন্সগুলোকে আমার মনে হয় আসতে হবে। সরি, আমি ডাইগ্রেস করছি, বাট সেভিংসটা এখানেও আসতে হবে। সো বেসিক্যালি আমি আমি আপনার আপনার ডিসকাশন থেকে অনেকগুলো সুন্দর সুন্দর পয়েন্টস এসেছে, তো আমি ওগুলোতে আইল ট্রাই টু গো ব্যাক টু দ্যাট। But if there's anybody else who would like to comment on the subject, ji, I'm going to Shofiq bhai, aapki kichu bolte chaichen, I think I'll give you the floor. Ji. Thank you, Quaseed bhai. Basically, Jubair bhai bolechen already je global trend er tulonay Bangladeshe kintu consumption ta beshi. Amra savings er introduction ta sorry. Ami Mohammad Shofiqul Alam. Ami ekjon fellow chartered accountant, management accountant. Ami Superstar Group SSG er finance director as well as CFO Bangladesh er founding president. So, je issue ta ami kotha bolchilam. We are very honored to have someone of your profile with us today. Thank you. So, please. বাংলাদেশের কন্টেক্সটে গ্লোবালি কিন্তু আমাদের আশেপাশের দেশগুলোর সাথে যদি তুলনা করি, আমরা কিন্তু খুব কনজাম্পশন করতে পছন্দ করি। ইয়াং পপুলেশন আমাদের দেশে বেশি এবং এক্সপেন্ড করার যে মানসিকতাটা অনেক বেশি, সেভিংস কম্পারেটিভলি কম। আমাদের আশেপাশের দেশ, স্পেশালি যদি ইন্ডিয়া বা পাকিস্তান কম্পেয়ার করি, তাদের যে সেভিংসটা, এটা কিন্তু ক্যাপিটাল মার্কেট ইনভেস্ট করে এবং তাদের কিন্তু আমরা যদি দেখি যে মিউচুয়াল ফান্ড, ইউনিট ফান্ড অত্যন্ত জনপ্রিয়। ইয়াং যারা চাকরি করছেন তারা কিন্তু তাদের একটা সার্টেন পোর্শন সেভিংস করছেন এবং এটা ইউনিট ফান্ডে এবং মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন এবং তাদের প্রাইমারি টার্গেট থাকে যে একটা ল্যান্ড অথবা বিল্ডিং কেনার জন্য, স্পেস কেনার জন্য। আর বাংলাদেশে যেটা হয় যে ইউনিট ফান্ড বা মিউচুয়াল ফান্ড খুব বেশি জনপ্রিয় না, অ্যাজ ওয়েল অ্যাজ চাকরি করার পরেই কিন্তু শুরু হয়ে যায় যে একটু দামি মোবাইল ফোন কেনা এবং পরবর্তীকালে পারলে মোটর বাইক এবং পরবর্তীকালে মোটর কার, বাট ল্যান্ড বা বিল্ডিং এর ব্যাপারটা অনেক পরে আসে। সো এই প্যাটার্নের কারণে যদি বলবো যে গ্লোবালি ট্রেড অফ করতে হয়, আসলে সেভিংস সবাই করলে ইকোনমি যেমনি চলবে না, আবার সবাই এক্সপেন্স করলে চলবে না। স্পেশালি জুবাইর ভাই যেটা বললেন, 1929-এ 1929 সালের যে গ্লোবাল যে রিসেশন শুরু হয়েছিল ইউএস থেকে, সেটা কিন্তু ওভার এক্সপেন্ডিচার থেকে প্রথমে শুরু হয়ে যাওয়ার পরে ওভার কশাসনেস এর কারণে আরো ক্যাপিটাল মার্কেট ক্র্যাশ করেছে, সব জায়গায় ক্র্যাশ করেছে। এক্সেস অফ নাথিং ইজ গুড অ্যাকচুয়ালি, রাইট? এক্স্যাক্টলি। তো সেই ধারাবাহিকতায় যদি বলতে চাই যে বাংলাদেশে অলরেডি বাই নেচার কিন্তু আমরা খুব খেতে পছন্দ করি, আমরা খুব শপিং মলগুলো দেখবেন বাংলাদেশে যত শপিং মল হচ্ছে, যত ফুডের শপ হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, ওভার ক্রাউডেড, যে কোনো ফুডের হলে ওভার ক্রাউডেড। বাংলাদেশে যখন আমার মনে আছে বিএমডব্লিউ কারের একটা টার্গেট নিয়ে আসছিল এক বছরের জন্য, যে সংখ্যাটা সেটা তিন দিনের ভিতর সেল হয়ে গেছিলো, যেটা আশা করেনি। সো এই ইকোনমিতে কিন্তু আমি বলবো সেভিংসটা ইজ ভেরি ভেরি নিডেড। যেটা জুবার ভাই বললেন যে ইন্ডিয়ার প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালে কিন্তু কারের স্টার্ট বন্ধ করা হচ্ছে, অত আমরা হয়তো আমাদের ড্রাইভারদের মনে এই কাজটা কাজ করে, যদি কোনো ড্রাইভারকে বলা হয় বা যিনি আমাদের গাড়ি অ্যাসেস করছেন যে ইঞ্জিন বন্ধ করে রাখেন,
উনি তখন হয়তো আমাদেরকে কিছুটা কৃপণ মনে করে থাকেন, এই ধরনের একটা মানসিকতা আমাদের ভিতরে কাজ করে। সো জাতি হিসেবে আমাদের জন্য কিছুটা কিন্তু বিপজ্জনক সিগন্যাল, বিকজ উই হ্যাভ টু সেভ, বিকজ আমরা যখন সেভ করতে পারবো এটা ন্যাশনাল ইকোনমিতে কন্ট্রিবিউট করবে, এবং এই সেভিংসটা কিন্তু মেইন মানি মার্কেটে, মেইন ইকোনমিতে থাকবে। আমার নট নেসেসারি যে বালিশের কাভারের ভিতরে অথবা আমাদের জাজিমের ভিতরে টাকা থাকবে, এটা ইকোনমিতে সার্কুলেট হবে। এবং ইয়াং পপুলেশন আজকে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক সহ যখন যারা প্রথম শুরু করে আপনার স্কুল ব্যাংকিং যারা শুরু করেছিল, এখন কিন্তু খুব জনপ্রিয়। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে সেভিংসের জন্য প্রণোদনা দেওয়া উচিত, এবং স্টক মার্কেট, ক্যাপিটাল মার্কেট, আজকে আমাদের দেশের ক্যাপিটাল মার্কেট থেকে কিন্তু মূলত ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের মেইন ফান্ডটা আসা উচিত। বাট সারপ্রাইজিংলি মানি মার্কেট থেকে, ব্যাংক থেকে যেরকম লোন আসে, ব্যাংকে কিন্তু প্রেশার চলে আসে। রিসেন্টলি দেখছি যে ব্যাংকিং সেক্টরে আবার অস্থিরতা কাজ করছে। বাট আমরা যদি ট্রেড অফ করতে পারতাম, আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে যদি আমরা ক্যাপিটাল মার্কেটকে একটা মেইন ফ্রেমে আনতে পারতাম, এবং এই সেভিংসটা কিন্তু আসবে রিটেলারদের কাছ থেকে, আমাদের রিটেল ইনভেস্টররা সেভ করবে, স্টুডেন্টরা সেভ করবে, ইয়াং স্টার্টার যারা বিজনেস করছেন তাদের যেমন ফান্ড প্রয়োজন হবে, যারা সেভিংস করবে এভাবে আসবে। একটা কথা একটু শুনবে, আমি জাস্ট একটু ইন্টারাপ্ট করে আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে অ্যাজ ইউ আর ইন দ্য কর্পোরেট সেক্টর, হাউ ইম্পর্টেন্ট ইজ ইট ফর কোম্পানিজ টু সেভ অ্যাজ ওয়েল, ইটস নট জাস্ট ইন্ডিভিজুয়ালস, বিকজ মেনি কোম্পানিজও আমরা দেখি দ্যাট দে স্পেন্ড ভেরি রেকলেসলি অ্যাজ ওয়েল, বা তাদের ফান্ড ম্যানেজমেন্টও কিন্তু আসলে অনেক সময় খুব হ্যাফেজার থাকে। তো হাউ ইম্পর্টেন্ট ইজ ইট ফর দ্য কর্পোরেট সেক্টর সাকসেস অ্যাজ ওয়েল, যে কর্পোরেট সেভিংসও আমাদের দেশের বিজনেসগুলো কিন্তু মোস্টলি ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এখন শুরু হচ্ছে। সো সামহাও আমাদের দেশের ডেন্সিটি খুব বেশি, এখানে ডিস্ট্রিবিউশন খরচ খুব কম, বিজনেস কিন্তু যে কেউ বিজনেস করলে বিজনেস গ্রো করছে। বাট আমরা যদি সেভিংসটাকে এভাবে না দেখি, সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন ওভার এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিং করার যে টেন্ডেন্সি, এর কারণে কিন্তু অনেক বিজনেস কলাপস করছে। আমার মনে হয় যে এই ক্ষেত্রে খুব কশাস হওয়া উচিত, বিকজ একটা অর্গানাইজেশন কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেট করে। আজকে আমার অর্গানাইজেশনে 4000 এমপ্লয়মেন্ট ক্রিয়েট করেছে। যদি আমরা এই ক্ষেত্রে সেভিংস না করতে পারি, কর্পোরেট লেভেলে যদি ওভার এক্সপেন্ডিং করার জন্য যে অনেক সময় থাকে, যেটা আমরা এটা করতে করা শুরু করি, তাহলে কিন্তু এই বিজনেস সাস্টেইন না করলে কিন্তু আজকে আমাদের 4000 এমপ্লয়মেন্ট এবং তার উপর ডিপেন্ডেন্স 20,000 ফ্যামিলি মেম্বার, ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট সহ ওভারঅল ইকোনমিতে ইম্প্যাক্ট করবে। সো আমি মনে করি কর্পোরেট সেভিংস ইজ ভেরি মাচ ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট অ্যাজ ওয়েল। রাইট, জি একটু সংক্ষেপে, বিকজ আই গিভ দ্য ফ্লোর টু ডক্টর তাসমিন। জি খুব সংক্ষেপে, আচ্ছা জি বলেন তাসমিন স্যার, বলেন আপনার ইন্ট্রোডাকশনটা শর্টলি দিন। আমি ডক্টর আহমেদ তাজমিন, অর্থনীতি শিক্ষক, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। এই আলোচনার প্রসঙ্গে আমার কয়েকটা পয়েন্ট মনে আসে যেগুলো আমি অ্যাড করতে চাই, এবং স্কুল এখন পর্যন্ত কাভার্ড হয়নি। যেটা জুবায়ের ভাই এবং শফিক ভাই যে প্রসঙ্গটা বলছিলেন, যে আমাদের ডোমেস্টিক সেভিং, হ্যাঁ, এখনও আশানুরূপ না, 20-25% মধ্যে। এবং সেই কারণে এখন ইদানিং একটা রিসার্চ ট্রেন্ড এসছে, সেটা হচ্ছে যে আমরা গ্রস ডোমেস্টিক সেভিং বলতে যেই বিষয়টাকে কভার করছি, তার বাইরে কি আমরা কোনো কিছু মিস করে ফেলছি কিনা। এবং রিসার্চাররা যেটা বলছেন যে উই আর নট লুকিং অ্যাট গ্রস ন্যাশনাল সেভিং, অ্যান্ড দ্যার ইজ এ ডিফারেন্স বিটুইন দিস। গ্রস ন্যাশনাল সেভিংসটা আমরা তখনই বলছি যখন আমরা আমাদের রেমিটেন্স আর্নাররা যারা বাইরে আর্ন করছে, তারা তো তাদের একটা ইনকামের অংশ সেভ করছে, উইচ অ্যাকচুয়ালি বিলংস টু আস, সেইটা কিন্তু আমাদের অনেক রিসার্চে আসে, যে কারণে আমরা ওই 20-25 মধ্যে রয়ে গেছি। কিন্তু আমরা যদি গ্রোস ন্যাশনাল সেভিংসটা চিন্তা করি, ইট ইজ অ্যাকচুয়ালি রাইট নাও, আই ওয়াজ দিস মর্নিং আই ওয়াজ লুকিং অ্যাট সাম ডেটা, ইট ওয়াজ অ্যাবাভ, লিটল অ্যাবাভ 30%। এখন দিস ইজ সামথিং, দিস ইজ অ্যান আনট্যাপড এরিয়া, যে আমরা যে বলছি যে আমাদের এনাফ সেভিং হচ্ছে না, এই সেভিংটা আমরা কিভাবে এখন চ্যানেলাইজ করতে পারি টুয়ার্ডস আওয়ার কান্ট্রি। এখন আরেকটা ইস্যু হচ্ছে যে আমাদের যে রেমিটেন্স আর্নাররা বাইরে সেভ করছেন, দে আর মোস্টলি ইন্টারেস্টেড ইন ইউজিং দ্যাট সেভিং ফর বাইং আইদার ল্যান্ড অর রিয়েল এস্টেট, ফ্ল্যাট অর বিশাল বিশাল বাড়ি বানিয়ে রেখে দিচ্ছে। এবং সেইটার কন্ট্রিবিউশন কি টুয়ার্ডস জিডিপি গ্রোথ? অলমোস্ট নাথিং, বিকজ ইট ইজ নট গোয়িং ইন টু দ্য প্রোডাক্টিভ সেক্টর। তারা কেন এটা এইভাবে বাড়ি জমি কিনে রেখে দিচ্ছে? বিকজ দে আর নট ফিলিং সেফ অ্যান্ড সিকিউর অ্যাবাউট দ্য ফিউচার অফ দেয়ার রিটার্ন ফ্রম দ্য ইনভেস্টমেন্ট। এইটা একটা অ্যাসপেক্ট যেটা এখন আমাদেরকে সিরিয়াসলি চিন্তা করতে হবে। এবং আমাদের সেভিং পারফরমেন্স ইজ নট অ্যাকচুয়ালি দ্যাট ব্যাড। আমরা যদি চিন্তা করি, যে প্রিয় যেটা বলছিল যে আফটার দ্য সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার অনেকগুলো দেশ খুব দ্রুত এগিয়ে আসতে পেরেছে, বিকজ
আমরা জাপানের কথাই যদি বলি, জার্মানির কথাই বলি, বা পরে যদি চায়নার কথাই বলি, ওদের কিন্তু মানে দে আর কালচারালি প্রোন টুয়ার্ড সেভ, ওদের মধ্যে সঞ্চয়ের প্রবণতাটা অনেক বেশি। হ্যাঁ, এবং যে কারণে হয়েছে যে যুদ্ধ হয়েছে, হ্যাঁ সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু ওদের সেই, তার মানে এমন আছে তাদের সেভিংও ড্রপ করেছে, তারা ইনকাম কমে গেছে, কিন্তু সেই ইনকাম থেকে একটা বড় অংশ তারা সেভ করছিল। এটা এটা তাদের সম্ভবত একটা জেনেটিক স্ট্রাকচারের মধ্যে ছিল জিনিস। আমাদের যেটা হচ্ছে যে যুদ্ধার্থ বাংলাদেশে এসে আমরা, আমাদের পক্ষে এটা সম্ভব হয়নি, বিকজ ইউ হ্যাভ বিন থ্রু সো মাচ হার্ডশিপ। হ্যাঁ, সব পুরো দেশ প্রায় ধ্বংস হয়ে গেছিলো, সব সেভিংয়ের ওই ইস্যুটা আমাদের কাছে তখন প্রধান ছিল না, সার্ভাইভাল ওয়াজ এন ইস্যু। সেই কারণে আমাদের সেভিং রেটটা বাড়তে অনেক সময় লেগেছে, এবং এখন আমরা কাইন্ড অফ আ লেভেলের মধ্যে পৌঁছে গেছে যে এখন এখানে খুব বেশি বাড়ছেও না, খুব বেশি কমছেও। Only 57 commercial banks are operating. So that's why this agent banking operation and other financial inclusion mode are going forward. Mm-hmm. If you just look into it, if the 62% people who are unbanked, if you can bring them into the bracket and if you can bring them to the accountability, what will be the role of these savings? Though we are talking about this savings week means like different savings instrument, not like product and all this, but I'll talk in the line of the banking industry. Why? Because of the awareness. Because if you, because I'm a subject matter expert in the banking industry, so what I can see, we are still not competitive in terms of product development. Okay. The main things matter for any banker to become, you know, competitive is one is continuously market development through products by ethical practices. And number two, maximization of profitability for all stakeholders, including yourself. If you can address these two issues, these two matters, you will see actually you are covering everything. Because you are covering the ethical practices, you are covering the culture, you are constantly market development, it matters. And if you can only bring down that 62% unbanked people, that's an untapped opportunity in Bangladesh. Huge. And this work, we have got experience curve through our agent banking operation. We are now seeing the opportunities and ample of opportunities in Bangladesh. So saying all this, I would say that product competitiveness must be there. We must be seeing our regional competitiveness, and then we must see the benchmarking and best practices. একটা পুরো নতুন ডাইমেনশন আপনি আসলে ইন্ট্রোডিউস করলেন আমাদের ডিসকাশনে, যে আসলে সেভিংস ডেফিনেটলি উই নিড টু প্রমোট নট অনলি অ্যামাং দ্য পিপল হু আর অলরেডি সেভিং, কিন্তু আমাদের দেশের প্রায় 2/3 তার মানে আসলে ইজ আউট অফ এই পুরো সিস্টেম। And also one of the purpose of Build Bangladesh Foundation is to raise certain good ideas to the government. Exactly. So in that line, actually, government or policymakers, I would like to you know, add some points. One point is actually, you know, when we are talking about money, saving money and global money way, we also need to think about how best we can do that. সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে বড় যে জায়গাটা, আমাদের যতটুকু মানে ইউটিলাইজ করা আছে, যতটুকু রিসোর্স আমাদের আছে, তার মধ্যে সবচেয়ে বড় সেভিংটা যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে কোঅর্ডিনেট করে। আমরা অনেক প্রজেক্ট নিচ্ছি যেটা কোঅর্ডিনেশনের অভাবে দেখা যাচ্ছে বারবার একই প্রজেক্ট নেওয়া হচ্ছে, এমন সময় প্রজেক্ট নেওয়া হচ্ছে যখন প্রজেক্টটা নিতে গেলে প্রজেক্টের কস্ট অনেক বেশি বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু নতুন মানি ইনজেক্ট করার প্রয়োজন নাই, নতুন করে সোর্স করার কিছুই প্রয়োজন নাই, ইটস জাস্ট এ ম্যাটার অফ ডিসিশন মেকিং। সো হাউ ডিসিশন মেকিং ক্যান অ্যাকচুয়ালি মেক এ বিগ ইম্প্যাক্ট ইন টার্মস অফ, ইউ নো, সেভিং মানি, দ্যাট ক্যান বি লুকড ইন টু দ্যাট। ন্যাশনাল সেভিংস এ হিউজ ওয়ে উই ক্যান সেভ উইদিন দ্য বাজেট দ্যাট বাই সেটিং দ্য রাইট ডিসিশন, ইয়া, বাই ডুইং দ্য রাইট ডিসিশন এট দ্য রাইট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট আই উড লাইক টু এনশোর, ইউ নো, পয়েন্ট আউট হিয়ার ইজ ইন দি কর্পোরেট সেক্টর অ্যাজ ওয়েল, আমাদের এখানে আসলে অর্গানাইজেশন এফিসিয়েন্সি ডেভেলপ করার অনেক জায়গা আছে। মোস্ট অফ দি অর্গানাইজেশন মে বি ইজ নট ইয়েট ইন দ্যাট ফেজ যেখানে, ইউ নো, এফিসিয়েন্সি ডেভেলপমেন্ট এখনও প্রপারলি হয়নি, টার্গেট সেটিংটা এখনও আমরা ঠিক মতো করতে পারিনি, অ্যালাইনমেন্ট নেই আমাদের ভিশনের সাথে আমাদের ফ্রন্টলাইন এমপ্লয়ীদের।
সো এই যে অ্যালাইনমেন্টগুলো করতে পারলে আমাদের অনেকগুলো উনি বলছিলেন যে অনেক সময় দেখা যায় ওভার স্পেন্ডিং হয়ে যাচ্ছে অথবা লেস স্পেন্ডিং হতে পারে, সো এফিসিয়েন্সিটা যখন আমরা গ্রো করতে পারবো, আমরা যখন এটাকে একটা মানে প্রপার চ্যানেলে নিতে পারবো, দেন উই উইল বি এবল টু সেভ মোর মানি, অ্যাকচুয়ালি আওয়ার ইনভেস্টমেন্ট ডিসিশন উইল বি মাচ মোর ম্যাচিওর and the return of investment will be much more higher than what we are seeing currently in Bangladesh. Very good point. So I would like to conclude here and giving all the idea pe dilen je ashole jodi organizations are more efficiently managed and run, sei khetre tale companies can also save more karon shekhane kharch bachbe ebong nationally desher moddhe jodi timing ta thik hoy jemon rasta bar bar eki rasta sharano hocche proti bochor to ekhane kintu ashole national savings depleted hoye jacche.